হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং আস্থার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই সমস্যা সবাই ভোগে। অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। সেটা হচ্ছে যে আপনার পাখি যখন ডিম পাড়ে বা বাচ্চা ফুটে, বাচ্চাটা হাঁড়ি থেকে মাটিতে পড়ে যায়। কারণ কি? তো এইটা নিয়ে কি কারণে পড়ে যায় তার মধ্যে যেগুলো আমি মূল কারণ মনে করি সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত আমি এখানে যে স্ক্রিনে দেখাচ্ছি বাজিরগর পাখি। বাজিরগর পাখি সাধারণত খুব এদের যে ঠোঁটটা অনেক ধারালো হয়, এরা আসলে গ্রিট খেতে ভালোবাসে। সেক্ষেত্রে এই যে পোড়া মাটি থাকে, পোড়া মাটি থাকার কারণে কিন্তু এই যে দেখেন আপনার হাঁড়িতে এরা কামড় দিয়ে কিন্তু এই অংশটুকু ভেঙে ফেলছে। যার কারণে হয় কি, অনেক সময় যখন পাখিটা বাইরে বের হয়ে আসতে ধরে তখন কিন্তু ওর শরীরের সাথে হয়তোবা লেগে ডিম পড়ে যায়, বা দ্বিতীয়ত যে সমস্যাটা হয় বা কোনো কারণে বাচ্চাটা একটু একটি বড় হয়ে গেলে তখন কিন্তু নিজে থেকে মাটিতে পড়ে যায়। সেটা হওয়ার কারণ একটাই, যে ওই রকম হাঁড়িতে যখন দিবেন বা কেউ ভেঙে দিছেন, হাঁড়ির মুখটা হবে কিন্তু এরকম গোল এবং উপরে। এই টাইপের হাঁড়িগুলো যদি ব্যবহার করেন এবং ভালো মাটির অর্থাৎ স্ট্রং শক্তিশালী মাটির যদি হাঁড়ি ব্যবহার করেন তখন কিন্তু ওরা কামড় দিতে পারবে না। সেক্ষেত্রে আর আপনারা এই সমস্যায় আর ভুগবেন না। আর এটা একটা সমস্যা। ২ নম্বর যেটা আমি সমস্যা মনে করি, যে আপনারা এই যে ভিডিও যে দেখতে পাচ্ছেন, যে ভিডিওতে কিন্তু আমি ফ্ল্যাশ লাইট ব্যবহার করতেছি। হ্যাঁ, ফ্ল্যাশ লাইট ব্যবহার করে আলো দিয়ে কিন্তু আমি এই যে পাখিগুলোর সাথে এদের ভিডিও শ্যুট করতেছি। এই যে আমি যে করতেছি এটা করার কারণ কি, বা আমি যে এটা করি এটা কিভাবে করছি, এদের সাথে আসলে আমি ফ্রেন্ডলি হয়েছি। ফ্রেন্ডলি হওয়ার কারণে বা এরা আর ভয় কাজ করে না, যার কারণে আমি এই কাজটুকু করি না। যেমন আমিও নিজেও কিন্তু এটা সমস্যায় সম্মুখীন। যেটা হচ্ছে আমি একটা সময় আমি দেখছি যে এই যে হাঁড়িতে আপনি যখন ফ্ল্যাশ লাইট জ্বালাবেন বা কোনো কারণে এর মধ্যে আলো পড়বে, কোনো রকমের আলো পড়বে, সেই ক্ষেত্রে আপনার ওই পাখিটা তখন কি করে, ওরা ভাবে যে ওদের প্রাইভেসি নাই, বা ওরা ওখানে থাকতে আনকমফর্টেবল ফিল করে, বা ভাবে যে আমার এগুলো তো দেখে ফেললো, এই ডিমটা হয়তো বা ওরা নিয়ে যাবে, বা যাই হোক যেটা হয় বনের পাখি যেরকম করে সেম কাজটা এরাও করে। সেক্ষেত্রে হয় কি, তখন এরা ওদের ডিমগুলো ফেলাই দিয়ে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে। এটা ২ নম্বর কারণ আমি মনে করি। সেই ক্ষেত্রে আপনারা যখন আপনার পাখির ডিম বাচ্চা মানে ডিম পারবে, নতুন ডিম পারবে, যে প্রথমবারের মতন সে ডিম পারতেছে, তখন প্লিজ যে আপনারা যে কাজটা কখনোই ভুল করবেন না, সেটা হচ্ছে এদের ডিমটা আপনারা কোনোভাবে লাইট মেরে চেক করবেন না। ২ নম্বর যেটা হচ্ছে যে আপনারা আরেকটা কাজ করবেন, এটা হচ্ছে ফেন্স পাখি। ফেন্স পাখিও কিন্তু খুব, এই যে দেখেন কত ভিতরে একটা সুন্দর প্রাইভেসি তৈরি করছে যাতে কেউ দেখতে না পারে। কারণ কি, সবার কিন্তু সবার একটা প্রাইভেসির দরকার হয়। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বাজিকর পাখির ক্ষেত্রে হাড়ির উপরে একটা ঢাকনা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি, যে অন্ধকার থাকবে এক, দ্বিতীয়ত হচ্ছে উপর থেকে কেউ দেখতে পারবে না, সেক্ষেত্রে ওদের প্রাইভেসি নষ্ট হবে না আর ওরা ডিমও ফেলাই দিবে না। আর এই কাজগুলো সাধারণত আমি দেখছি বাজিকর পাখি, ফিন্স পাখি এরা বেশি করে থাকে। সেক্ষেত্রে প্রথমত আপনাদেরকে যেটা বললাম সেটা তো আপনারা বুঝছেন প্রথমবার। আর আরেকটা যেটা আমার কাছে ৩ নম্বর কারণ মনে হয়, যে আপনারা যারা আসলে পাখি খাঁচায় পালন করেন তারা খাঁচাটা এক জায়গায় রাখবেন। কখনো উপরে, পিছনে, সামনে, দূরে কোথাও রাখবেন না, এক জায়গায় স্টিল নাও থাকবে। কারণ আপনি একটাবার ভাবেন, আপনি একটা ভাসমান অবস্থায় আছে, একটা নৌকায় আপনি বসবাস করেন, আজকে এই অঞ্চলে কালকে ওই অঞ্চলে যখন বসবাস করবেন তখন কিন্তু আপনার নিজেরও মনের যে একটা স্থিরতা সেটা কিন্তু কাজ করে না। সেম পাখির ব্যাপারেও কিন্তু এই কাজটুকুই করে। সেক্ষেত্রে আপনারা যারা আসলে খাঁচায় পাখি পালন করেন, অনেকে আমি দেখছি যে রোদের জন্য একবার বের করে খাঁচা, একবার ঢুকায়। সো এই কাজগুলো না, আপনারা এই ভুলটা করবেন না। এটা হচ্ছে ৩ নম্বর ভুল, যে ৩ নম্বর ভুলের কারণে এই সমস্যাটা হয়। আর অনেকে বলে যে ভাইয়া আমি আসলে আমার পাখিটা, আর যেটা সর্বশেষ যেটা আমি বলতে চাই, আমি কিন্তু অ্যাডাল্ট পাখি কেনার পক্ষে কখনোই ছিলাম না। অনেকে ডিম সহ পাখি কেনে, হাঁড়ির মধ্যে ডিম বাচ্চা আছে এরকম হাঁড়ি কেনে। তাদের জন্য এটা বলবো যে আপনারা যখন এই কাজটা করবেন অবশ্যই কিন্তু এই কাজটা ভুল কাজ করবেন। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যায় পাখিটা, তখন কিন্তু ওদের একটা জায়গা চেঞ্জ হওয়ার কারণে, যদি আনলাকি আপনার ভাগ্য ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনো সমস্যার সম্মুখীন হবেন না। তো যখন জায়গা পরিবর্তন হবে সেক্ষেত্রে আপনার ওই পাখিটা থেকে ডিম থেকে বাচ্চা তো পাওয়া দূরের থাক, তখন ডিমটা তখন ৬ মাস লেগে যেতে পারে ওই পাখিটার অ্যাডজাস্ট হইতে। সো এই ভুলটা আপনারা করবেন না। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন।
এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বা ইনবক্সের মাধ্যমে জানিয়ে দিবেন, বা আমাকে আপনাদের সমস্যাগুলো নিয়ে কথা বলবেন। আমি সবার সমস্যা যখন একটা অনেক বড় আকারে হয় তখন ওই সমস্যাটা নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো এটা হচ্ছে ঘুঘু। ঘুঘুর ক্ষেত্রে হয়েছে কি, ঘুঘুর এই যে বাটিটা, আমি এই বাটিটা কিভাবে বানাবেন এটার উপর একটা সুন্দর ভিডিও দিছি। ঘুঘুর বাটিটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে আমাকে বলে ভাই ঘুঘুর বাচ্চাটা পড়ে যায় বা ডিম পড়ে যায়, এটার কারণ হচ্ছে একটাই, আমরা আসলে বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটা হচ্ছে প্লাস্টিকের, হ্যাঁ, প্লাস্টিকের বাটি। তো প্লাস্টিকের বাটিটা হয় কি এক জায়গায় কন্টিনিউ থাকে না, এবং ডিম মানে এইরকম মানে এই যে গভীরতা যে থাকে না, এই যে আপনারা দেখতেছেন এই গভীরতা না। তো আপনারা চেষ্টা করবেন যারা ঘুঘু পালন করেন তারা এইভাবে আপনাদের ঘুঘুর জন্য সুন্দর করে বাটি তৈরি করে নেবেন। এবং কিভাবে বাটি তৈরি করবেন এটার উপরে সুন্দর একটা ভিডিও দিছি। অনলি 5 টাকা খরচ পড়বে আপনাদের এই বাটিগুলো তৈরি করা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে যেমন স্তর জমে গেছে, দেখছেন বড় স্তর জমে গেছে, যখন স্তর জমে যাবে তখন স্তরটা ফেলাই দিয়ে আবার নতুন করে দিবেন। এতে করে দিলে আপনাদের ঘুঘু যাদের আর কি বাচ্চা পড়ে যায় নিচে, বা ডিম ফার্টিলিটি আসে না বা ডিম পড়ে যায়, তাদের জন্য আমি বলবো যে এই কাজটুকু আপনারা অবশ্যই করবেন। আর এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা আমি আসলে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখনই আপনার পাখির বাচ্চা হবে, ডিম হবে, ডিম পারবে, তখন আপনারা যদি ফার্স্ট টাইম হয় সেক্ষেত্রে অবশ্যই ডিস্টার্ব করবেন না। যেমন এই যে ককটেল পাখির কথা বলতেছি, ককটেল পাখির সাথে আমি অনেক ফ্রেন্ডলি, আমি সব পাখির সাথে ফ্রেন্ডলি, কিন্তু আমারও কিছু কিছু লাজুক পাখি আছে বা যারা আসলে একটু গম্ভীর টাইপের, যেগুলো আসলে এরকম ডিম চেক করা পছন্দ করে না, বা বাচ্চা নিয়ে বের করব এইগুলো পছন্দ করে না। সেই ক্ষেত্রে হয় কি, সেক্ষেত্রে আমি ওই পাখিগুলোকে কিন্তু কখনো ডিস্টার্ব করি না। আপনারা হয়তো আমাকে বলতে পারতেছেন যে ভাই আপনি তো আপনার লাইট জ্বালায় দেখতেছেন, কিন্তু আমি তো ভাই এদের সাথে একদিনে এই ফ্রেন্ডশিপটা তৈরি হয় নাই, এদের সাথে অনেক কাছাকাছি যাওয়ার কারণে এরা আমাকে এই সুযোগ করে দেয়। আর আপনাদেরকে এত সুন্দর সুন্দর আমি যে ভিডিও দেখাতে পারি তার কারণ আমার মনে করি সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার এই পাখিগুলো, কারণ এরা আমার সাথে অনেক ফ্রেন্ডলি। এটা হচ্ছে লাভবার্ড। লাভবার্ডেরও কিন্তু দেখেন কত সুন্দর করে নেস্টিং করছে, এত এই যে ভিতরে ডিম পারছে বাচ্চা পার, কারণ কি সবাই সবার কিন্তু একটা প্রাইভেসি পছন্দ করে। সো আমি ওই জন্য আপনাদেরকে জানি না কতটুকু বুঝাইতে পারছি আসলে কি কি কারণে আপনার পাখিগুলো ডিম ফেলায় দেয়, বা বাচ্চা হলে বাচ্চা নিচে পড়ে যায়। তার মধ্যে আমি যে কয়টা কারণ বললাম এই কয়টা কারণ করা থেকে আপনারা বিরত থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারা যারা আসলে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এবং অনেকেই আমাকে বলছেন যাদের, সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা তৈরি। তো প্লিজ আপনারা এই কাজটুকু, এই ভিডিওটা দেখবেন আর এই অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, আর আপনারা বলবেন যে ভাই আমি কি কখনো চেক করতে পারবেন না? হ্যাঁ করতে পারবেন, যখন আস্তে আস্তে পাখিটার সাথে আপনার ফ্রেন্ডলি হয়ে আসবে, ফ্রেন্ডশিপ হয়ে আসবে, যে আপনি দেখলেও কিছু বলতেছে না, আপনি ওর হাত দিয়ে বাচ্চা নাড়তেছেন তাও কিছু বলতেছে না, তখন ওই দেখা গেছে যে আপনারা সেই সময় আপনারা এই কাজটুকু করতে পারবেন। কিন্তু ফার্স্ট টাইম, প্রথম ব্রিড, প্রথম ডিম পারছে, অনেকে এক্সাইটেড থেকে এটা করে থাকে। আমিও আমার লাইফে যখন প্রথম পাখি ডিম দিত তখন আমারও কৌতূহল কাজ করতো, কয়টা ফুটলো কত, এবং অনেককে আমি এটাও শুনি যে ভাই আমি হাত দিয়ে সরাই দিয়ে দেখছি। ভাই আপনি একটা জিনিস ভাবেন যে আপনার একটা জায়গা থেকে আপনাকে সরাই দিয়ে আপনি কি করতেছেন এটা যদি কেউ দেখতে চায় আপনার কীরকম লাগবে, কতটা মেজাজ খারাপ হবে। সেম পাখিরও কিন্তু মেজাজ খারাপ হয়, রাগ করে, বা ওরা ভাবে যে এটা ওদের সেফটি নেয়, সেই ক্ষেত্রে ওরা ডিম বাচ্চা যা আছে সব ফেলায় দেয়। সো প্লিজ এই কাজ করা থেকে বিরত থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।